নমস্কার, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বীরপুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবু গিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়া খড়ে খড়ে রাঙা ধুলোই মেঘ উড়ে আসে, সন্ধে হলো সূর্য নামে পাটি, এলিম যেন জোড়াদিহির মাঠে, থুতু করে যে দিক পানি চাই কোনোখানে জনমানব নাই, তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলিম কোথা, আমি বলছি ভয় করো না মা গো, ওই দেখা যায় মরানো দৃশ্যতা, চোর কাটাতে মাত্রইছে ঠেকে, মাঝখানেতে পদ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতে গেছে গায়ের পানে, আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো, তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো, এমন সময় হরে রে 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 রে, ওই যে ঘর আসতেছি ডাকছে রে, তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, বেয়ারাগুলো বাঁশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো, আমি যেন তোমায় বলছি রেগে, আমি আছি ভয় কেন মা করো, হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল, কান্তাদের গোজা জবার ফুল, আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তরোয়াল, টুকরো করে দেবো তোদের সেরে, শুনে তারা লম্ফ দিয়ে ওঠে চেঁচিয়ে উঠল হারে রে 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 রে, তুমি বললি চাসনি খাকা ওরে, আমি বলল দেখো না চুপ করি, ছুটিয়ে ঘোড়া গেলাম তাদের মাঝে, ঢাল তরোয়াল ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা, কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা, এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে, আমি তখন রক্ত মেখে খেমে বলছি এসে লড়াই গেছে থেমে, তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নেচ জামায় পরে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশা হতো তা না হলে, রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না হা, ঠিক যেন গল্প হতো তবে শুনত যারা অবাক হলো সবে, দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে, পাড়ার লোকে সবাই বলতে শুনি ভাগ্যি খোকা ছিল মায়ের কাছে, নমস্কার।